হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু বেটা হবি। সো গাইস, আমি এখানে নিউ একটা ওয়াটারফল বানিয়েছি গাইস উইথ কেটে লাশি টাইপ বানাতে চাইছিলাম। এখানে কিছু প্ল্যান্ট অ্যাড করেছি যেগুলোর নাম ইঞ্চ প্ল্যান্ট অর সামথিং লাইক দ্যাট, আই ডোন্ট নো। সো গাইস, এখানে আমি আমার দুইটা ট্যাঙ্কি অলরেডি এমন করে ফেলছি। লাইক ওই ট্যাঙ্ক থেকে কি লং লং স্টেম আনছি আমি, স্টেমগুলোকে ইউজ করছি। এই ট্যাঙ্কটা খুব জোস লাগে, একটা বেটা রাখলে তারও সেই লাগবে। এখানে একটা পিছে একটা কাপ দিয়ে দেন আফটার দ্যাট আমি গাছগুলোকে ঢুকাইছি। হ্যাঁ গাইস, এইটা তো আমরা একটা ট্যাঙ্ক নতুন সেট আপ করছি গাইস। দে থ্রি লুকস গুড আর কি, তিনটা ট্যাঙ্ক খুব সুন্দর লাগে গাইস। সো গাইস, আমাদের এইটার ফিমেলটা মারা গেছে আর কি, পেয়ারটা গাইস। ওরা একবার বাচ্চা দিছে গাইস, অ্যান্ড এগেইন দে আর প্রেগনেন্ট গাইস। ওদের বাচ্চাগুলো দেখাচ্ছি গাইস। অ্যান্ড গাইস, এই যে আমাদের বেটা গাইস, এইটা আমাদের হোল ট্যাঙ্ক গাইস। এই যে ওর বাচ্চা আর কি 8টা দিয়েছিল, বা 2টা বাচ্চা জন্মের পরে মারা গেছে, 6টা আছে। এই ট্যাঙ্কটা খুব জঘন্য অবস্থা, এটাকে আমরা আজকে ক্লিন করবো। অ্যান্ড গাইস লেটস সি, এটা ক্লিনিং ভিডিও আজকে আমরা দেখাবো আপনাদেরকে গাইস। এই ট্যাঙ্কটাও সুন্দরই আছে, বাট গাইস ময়লা জমে গেছে গাইস। এখানে আমাদের এই যে এই বেটা মেল অ্যান্ড ফিমেল ক্যাপচার করা, like he is making bubble nest, I don't know why. She is good enough to be egg laying. And এই ট্যাঙ্কটা ভালোই হিটেড, আমার আর কি দুইটা ট্যাঙ্ক ভালোই হিটেড থাকে সবসময়। এটা আমার ফুল ফিট সেট আপ। এই ট্যাঙ্কটা আর কি অনেক ভালো লাগে আমার কাছে, বিকজ আর কি গার্ডেন সয়েল দেওয়ার পর গাছ প্ল্যান্টসগুলো খুব হেলদি অ্যান্ড সুন্দর হয়ে হয়েছে। আগে জন্য গেছে আমি সবসময় গার্ডেন সয়েল দিয়ে লাগাইতাম কর্নার। এই যে এই ট্যাঙ্কটা গাইজ, এখন গাইজ আমরা এটা ক্লিন করি গাইজ। অ্যাট ফার্স্ট আমি এটা ক্লিন করে নিছি, হোল ট্যাঙ্ক ক্লিন করছি গাইজ। স্পঞ্জ ফিল্টারটাও ক্লিন করে নিছি গাইজ। আমরা ফার্স্ট মাটি দিয়ে দিই এখানে। মাটিগুলো একটু স্প্রেড করে নিই গাইজ, স্প্রেড গাইজ। আমি তো আগে কখন জানতাম না গাইজ, মাটিতে প্ল্যান্টস খুব ভালো হয় গাইজ, অ্যাকোয়াটিক প্ল্যান্ট। হ্যান্ড গাইজ আমি এখানে আর কি গাইজ আমার প্ল্যান আছে ক্রেফিশ কিনে গাইজ, বিকজ গাইজ ক্রেফিশ লুকস গুড গাইজ, বাট ক্রেফিশ আনতে হবে আমার। লাইক ইট লুকস গুড গাইজ। ক্রেফিশ গাইজ আপনারা দেখতেও পারেন, নাও দেখতে পারেন। আমি আর কি আজকে ক্রেফিশে খোঁজ করবো গাইজ। আমি ইউটিউবে একটা চ্যানেল দেখছি ক্রেফিশ। সো গাইজ আমি এখানে মাটি দিয়ে নিলাম আপাতত গাইজ। এখন আমি আমার এখানে আগে যে স্যান্ডগুলো ছিল ওই স্যান্ডগুলো ইউজ করতেছি অ্যাজ আ সাবস্ট্রেট। আমি যদি স্যান্ডটা সাবস্ট্রেট হিসাবে না দিই, দেন গাইজ আর কি পানি বা কিছু দিলে লাইক ওয়াটারটা ফুল ব্লারি থাকবেন, কখনো আর কি হওয়ার চিন্তা হবে না। বাট ইফ ইউ গিভ সাবস্ট্রেট লাইক স্যান্ড আর কি, মানুষ অ্যাকোয়া সয়েল ইউজ করতে পারে, বাট আই ডোন্ট হ্যাভ দ্যাট। সো অ্যাজ আর কি ওইটার রিপ্লেসমেন্টে আমি স্যান্ড ইউজ করি, কনস্ট্রাকশন স্যান্ড। আই ডোন্ট নো ইটস নেম, বাট আই কল ইট কনস্ট্রাকশন স্যান্ড। And guys, the first thing we will do is guys, before planting and doing everything guys, এই গার্ডেন সয়েলটা তো মাটি যতই হোক না কেন ময়লা থাকে, বাট আমি এটাকে একটু রিফাইন করে নিচ্ছি। মাটিগুলোকে উঠিয়ে নেট দিয়ে একটু ছেঁকে তারপর ইউজ করছি। এখানে আমরা অ্যাট ফার্স্ট ট্যাপ ওয়াটার অ্যাড করবো। সো লেটস ডু ইট। সো গাইজ আমরা এখানে পানি ভরে নিছি গাইজ। খুব ব্লারি হয়ে আছে ট্যাঙ্কটা।
আই থিঙ্ক আপনারা দেখছেন এই প্ল্যানগুলো ইউজ করবো। অ্যান্ড গাইজ এখানে ট্যাপ ওয়াটার আপাতত গাছ আমি কিছুক্ষণ পর ট্যাপ ওয়াটার ড্রেন আউট করে এখানে আর কি নর্মাল যেই আমি পিউরিফাইড ওয়াটার ইউজ করি ওইটা অ্যাড করে দিব গাইজ। আপাতত আমি ড্রেন আউট করতেছি ওয়াটারগুলো, অলরেডি হয়ে গেছে কিছু টাইম। সো লেটস ড্রেন আউট দ্য ওয়াটার্স। এটা আমি একটা বিগ পাইপ ইউজ করি, দেন ইজি টু ড্রেন আউট ওয়াটার। আবার ট্যাঙ্ক উঠানো নামানো বা ডেকোরেশন নষ্ট হয়ে যায় বা ব্লা ব্লা ব্লা। আপাতত সব ড্রেন আউট হয়ে গেছে। অ্যান্ড গাইজ I fill it up and plant some mikras and hornworts. I don't know again exact নাম জানি না, but I think it's mikra. It's এই যে এটা স্পঞ্জ ফিল্টার গাইজ ওয়ার্ক করতেছে খুব ভালো, গাছ ক্লিন করছি গাইজ। এটা হাফ লেভেল ওয়াটার আমি অ্যাড করবো, গতকাল তো অ্যাড করিনি, ঘুমাই গেছি, রাতে হয়ে গেছে। ওরা শীঘ্রই বাচ্চা দিবে আই থিঙ্ক সো, বিকজ দে আর টু লোডেড বোথ অফ দেম। এখানে আমি চিন্তা করছিলাম মলি কিনবো, বাট গেছে আর স্টক করবো না। এখানে আমি আর কি গতকাল, আজকে তো ডে 2 গাছ, গতকাল আমি সেট আপ করে সব রাখছিলাম রাতের মধ্যে, আপনাদের ভিডিও দেখিয়েছি আগে। এই যে আমাদের এই ফিমেল অ্যান্ড এই মেলটা আগেও ব্রিডিং দিয়েছিলাম, বাট হিটার অন অফের জন্য ইলেকট্রিক প্রবলেমের জন্য ব্রিডিংটা নষ্ট হয়েছে। অ্যান্ড গেস দিস ট্যাঙ্ক লুকস গুড। গ্যাস যদি আমাদের এই ব্রিডিংয়ে যদি কোনো থাকে, লাইক আপডেটস থাকে গ্যাস আমরা জানাবো গ্যাস। আর কি ব্রিডিংটা হলে ভালো হবে। গ্যাস আমরা রিলিজ করে দিই, বিকজ 24 আওয়ার্স হয়ে গেছে, গতকাল বিকালে দিয়েছিলাম আমাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইজ। ইফ ইউ লাইক ইউর ভিডিও অ্যান্ড গাইজ আমাদের নেক্সট ভিডিওতে যদি ওদের কোনো আপডেট থাকে আমরা এটা দিব। গ্যাস লাইক আওয়ার ভিডিও, প্লিজ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। বাই গাইজ।